রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। তো আজকে আমরা সেট নিয়ে এসেছি রেডমি 9 প্রো। তো এই সেটটি কমন সমস্যা আমরা সবাই জানি, সাউন্ড আসে না, কখনো কখনো ক্যামেরা ধারণ হয় না, কখনো বা আবার টাচ কাজ করে না। তো এই সেটে কাজ করার এইসব প্রবলেমগুলো আমরা সিপি থেকেই পাই। তো আমরা এই সেটে আজই সিপি রিভল করে দেখব আমাদের কাজটি সাকসেসফুল হয় কিনা। তো তার জন্য আমরা প্রথমেই সেটটিকে ভালো করে খুলে ওখান থেকে বোর্ডটিকে আমরা বার করে আনব। তো আমরা দেখব এই সিপি কাজটা আমরা কীভাবে করতে পারি এবং সেটা সাকসেসফুল হয় কিনা। বন্ধুরাও মনে রাখি ভালো, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও সবের আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং যেসব বন্ধুরা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমরা এখন পরিমাপ মতো সেটটির যে স্টিলের প্যানেলটি আছে ওই প্যানেলটিকে একটুখানি কেটে নেব, যাতে আমরা ওপেনার দিয়ে আইসিটিকে তোলার সময় সহজেই সেটিকে হিটের মাধ্যমে ওর ভিতরে আমরা ঢুকিয়ে যাতে তুলতে পারি। তো আমাদের ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা স্টিলের প্যানেলটি কেটে নেব, এর বেশি অতিরিক্ত কাটার কোনো দরকার নেই। এবং এছাড়াও যেসব বন্ধুরা অনেক সময় এটিকে হিট দিয়েও স্টিলের প্যানেলটা তুলতে পারে, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় কম্পাউন্ডগুলো এধার ওধার হয়ে গেলে বোঝা যায় না, যার ফলে এইভাবে কেটে সেফলিভাবে তুলে নেবেন। তো কাটার পরে অবশ্যই আপনারা সেটের সঙ্গে একবার লাগিয়ে নেবেন, লাগিয়ে দেখে নেবেন যে সেটটি পুনরায় অন হচ্ছে কিনা। আর যদি ডেড সেট থাকে তো দরকার নেই সেরকম কিছু চেক করার, তো তবুও দেখে নেবেন আপনার ডিপিএসে যতটা পরিমাণ কারেন্ট টেনেছিল ঠিক ততটা পরিমাণে ভোল্টেজ টানছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটটি অন হয়েছে। তো আমরা সেটটি খুলে নেব। এবারে আমাদের চারধারে থাকা যেসব পেস্ট আছে সেই পেস্টগুলো আমরা কেটে নেব। এর আগে আমরা ভালো করে একটি থার্মাল পেপার দিয়ে পাশে থাকা আইসিগুলোকে ঢেকে নেব। তো আমরা সরাসরি মাইক্রোস্কোপের দিকে চলে যাই। আমাদের মাইক্রোস্কোপের সাহায্যে আমরা সেটে থাকা যেসব সাইডে গ্লুগুলো আছে গ্লুগুলো আমরা কাটিং করে নেব। এখানে বন্ধুরা বলে রাখা ভালো, একদম সফট হাতে অর্থাৎ একদম নরম হাতে আপনারা হালকাভাবে গ্লুগুলো কাটতে চেষ্টা করবেন, যাতে পাশে থাকা বোর্ডের যেসব লাইনগুলো আছে সেই অতিরিক্ত লাইনগুলো যাতে ছিঁড়ে না যায় এবং পাশে থাকা কম্পোনেন্টগুলো যাতে উঠে না চলে আসে। তো আমরা ভালোভাবে হালকা হালকা করে গ্লুগুলো কাটিং করব। এখানে বলে রাখা ভালো বন্ধুরা, গ্লু কাটিং করতে একটু অসুবিধা হয়, কিন্তু আমরা সমস্ত হালকা হাতেই করব। একটু যদি দরকার হয় হিটটাকে আমরা প্রয়োজন মতো আমরা একটু বাড়িয়ে নেব। তো বাড়িয়ে নিয়ে আমরা এখানে গ্লুটাকে আমরা কাটিং করে দেব। অবশ্যই ভালোভাবে লক্ষ্য রাখবো আমরা যাতে গ্লুগুলো ঠিকমতো কাটিং হয়ে যায়, অর্থাৎ আইসি থেকে যাতে ছেড়ে যায় সেই রকমভাবে আমরা কাটিং করব। বেশি মাত্রা টানাটুনি করে বা জোর জবস্তি করে আমরা করব না। তো হালকাভাবে আমরা দেখতে পেলাম আমাদের চারপাশে গ্লুটাকে আমরা কাটিং করে ফেলেছি। তো এইবারে আমরা ইএমসিতে একটা থার্মাল পেপার পাওয়া যায়, সেই থার্মাল পেপারটা আমরা দিয়ে আমরা ইএমসিটাকে ঢেকে নেব। ঢেকে নিয়ে এবারে আমরা আমাদের আইসির চারপাশে ভালো মানে একটি ফ্ল্যাগ পেস্ট লাগিয়ে নেব। ফ্ল্যাগ পেস্ট লাগিয়ে নিয়ে আমরা গ্লু কাটারের মাধ্যমে আমরা আইসি থেকে তোলার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখা ভালো বন্ধুরা, আমরা প্রথমেই গ্লু কাটারটাকে আমরা ঢুকিয়ে নেব না। প্রথমে আমরা আইসিটাকে ভালো করে হিট করে দেখব যে চারপাশের কম্পোনেন্টগুলো ঠিকঠাক মতো হিট হয়েছে কিনা। এরপরে আমরা গ্লু কাটারে একটু ভালোভাবে হিট দেব, হিট দিয়ে তারপরে আমরা ঢোকানোর চেষ্টা করব। আইসির ধারে এবং মাঝ বরাবর আমরা একটু একটু করে তোলার চেষ্টা করব। তো পুরো সম্পূর্ণভাবে আইসিটা হিট হয়ে গেলে আমরা গ্লু কাটারের মাধ্যমে আইসিটাকে আমরা তুলে নেব। তো তোলার পরে এরপরে আমরা যেসব অতিরিক্ত পেস্ট বা যেসব সোল্ডারিং পেস্ট এবং যেসব গ্লুগুলো আছে অর্থাৎ ব্ল্যাক পেস্ট যেগুলো আছে সেগুলোকে আমরা আমাদের আয়রনের সাহায্যে ভালোভাবে আমরা সেগুলোকে তুলে পরিষ্কার করে নেব। এরপরে আমরা আয়রনে 350 ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে আমরা যেসব বোর্ডে থাকা গ্লুগুলোকে আমরা আস্তে আস্তে করে রিমুভ করার চেষ্টা করব। বন্ধুরা এগুলো আমরা যা করব একদম সফট হ্যান্ডে করব, অর্থাৎ কোনো কিছু প্রেসার দিয়ে ক্রিয়েট করে করব না। এখানে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সফট হ্যান্ডে করছি, কিন্তু ভিডিওতে দেখা যায় যে অনেক প্রেসার পড়ে যাচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটা আমরা সফট হ্যান্ডেই করছি। তো আপনাদের খেয়াল রাখতে হবে
হালকা হালকা সফট হ্যান্ডে আমরা এই কাজগুলো করব। যদি দরকার হয় আমরা একটু হিটটাকে একটু বাড়িয়ে নেব, কিন্তু আমরা এটাকে একদম সফট হ্যান্ডে অর্থাৎ হালকা হ্যান্ডে একদম বেশি ঘষাঘষি না করে আমরা এই কাজটাকে আমরা করতে থাকব। এরপরে এটা হয়ে গেলে আমরা এখানে ভালোভাবে থিনারের মাধ্যমে আমরা বোর্ডটাকে ওয়াশ করে নেব। ওয়াশ করে আমরা দেখে নেব এই সমস্ত বল ঠিক মতো হয়েছে কিনা। যদি না হয় বা কোথাও অতিরিক্ত পেস্ট থাকে, সেই পেস্টগুলো আমরা গ্লু কাটারের সাহায্যে আমরা সেই গ্লুগুলোকে আমরা কেটে নেব। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা আমরা ভিডিওতে কীভাবে আমরা গ্লুগুলো কাটিং করছি। তো আপনারা ভালোভাবে আইসির চারধারে থাকা যেসব ব্ল্যাক পেস্টগুলো আছে সেই পেস্টগুলোকে অবশ্যই ভালো করে ভিডিওর মতো করে আপনারা কাটিং করে নেবেন। বন্ধুরা আমি বারবার বলছি, এই ব্ল্যাক পেস্ট কাটার জন্য আমরা একদম সফট হ্যান্ড ইউজ করব। যদি দরকার হয় আমরা হিটটাকে একটু বাড়িয়ে নেব, কিন্তু আমরা সফট হ্যান্ডেই একদম কাজটা করব। একদম হালকা হালকা করে করলেই আমাদের এই গ্লুগুলো অটোমেটিকভাবে উঠে যাবে। তো এই ভিডিওর মতো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের চারপাশে গ্লুগুলো উঠে যাচ্ছে। তো এরপরে আমরা আইসিতে থাকা আমরা বোর্ডে থাকা যেসব এক্সট্রা রানগুলো আছে, অর্থাৎ আইসির তলায় যেসব রানগুলো আছে সেই রানগুলোকে আমরা ভালোভাবে আমাদের সোল্ডারিং আয়রন এবং ডিসোল্ডারের মাধ্যমে আমরা সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা বলে রাখি, এই ব্ল্যাক পেস্ট আইসিতে পরিষ্কারটাই হচ্ছে মেন, অর্থাৎ আমরা যত সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো তত সুন্দরভাবেই কিন্তু আমরা এখানে কাজগুলো করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় পরিষ্কার করা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা ডিসোল্ডারে আয়রনের মাধ্যমে ভালোভাবে পরিষ্কার করে আমরা ওখানে থিনার দিয়ে একটু ওয়াশ করে নেব।
আমাদের বোর্ডটি প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো আমরা এবারে আইসিটাকে ভালো করে পরিষ্কার করে আমরা ওটাতে বল মেকিং করে আবার পুনরায় ইনস্টল করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে এটিকে ওয়াশ করা হলো এবং বল খুব সুন্দরভাবে বল তৈরি করে পুনরায় সেটিকে ইনস্টল করা হলো। তো বলে রাখি ভালো, এর মধ্যে আমার কিছু বল মিসিং ছিল বল মেকিং করার সময়। তো সেই বলগুলোকে আমি কীভাবে আবার পুনরায় ফিটিং করলাম আমার আইসির মধ্যে এবং কীভাবে সমস্ত কিছু বলকে সমান রেখে আমার আইসিতে আমার বোর্ডের মধ্যে ইনস্টল করলাম, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো কিছু স্কিপ না করে, তাহলেই আপনার ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। আর অবশ্যই বলে রাখি ভালো যে বন্ধুরা, এইসব কেস তেমন কিছু কিন্তু জটিল নয়। আপনারা যতটা ভয় পান ততটা কিন্তু ভয়ের নয়। শুধু একটু সাবধানতা অবলম্বন করে আমাদের কাজ করলেই আমরা এইসব কাজ আমরা সঠিকভাবে করতে পারবো এবং এর জন্য একটু প্র্যাকটিসেরও দরকার। তো আপনারা যেসব পুরনো সেট আছে সেই সব সেটের মাধ্যমে দিয়ে আপনারা এই প্র্যাকটিসগুলো করতে পারেন। সেই সব সেটে সিপিইউ তুলে, অর্থাৎ যেগুলো নষ্ট মাদারবোর্ড অনেক সময় পড়ে থাকে সেই সব সেটে সিপিইউ তুলে, এবং অনেক ক্ষেত্রেই আমাদের নষ্ট মাদারবোর্ডে ব্ল্যাক পেস্টেড আইসি থাকে, সেই সব আইসিগুলোকে আমরা তুলে ব্ল্যাক পেস্টেড আইসি কীভাবে তুলতে হয় সেসব সম্বন্ধে আমাদের নিজস্ব অভিজ্ঞতা হতে পারে। তো বন্ধুরা, ভালো রাখে ভালো যে এখানে যেসব ইনস্টিটিউটগুলো আমরা ভর্তি হয়ে হাজার হাজার টাকা খরচা করি, সেখানেও কিন্তু সেম একই জিনিসই শেখানো হয়, শুধু তাতে আমরা পয়সা খরচা করি বলে আমাদের একাগ্রতা বোধটা থাকে, যার ফলে আমরা সেই একই কাজ আমরা কিন্তু এই ইনস্টিটিউটের মাধ্যমে আমরা সেখানে শেখার প্রয়াস চেষ্টা করি। তো সেই টাইমটা আমরা ইনস্টিটিউটে না দিয়ে আমরা যদি আমাদের নিজেদের দোকানে বা আমরা বাড়িতে ছোট্ট একটা ল্যাব বানিয়ে সেখানে যদি আমরা এসবগুলো প্র্যাকটিস করতে পারি, তো আমাদের ইনস্টিটিউটের খরচাটা কিন্তু বেঁচে যায়। ইনস্টিটিউটে কিন্তু সেম একই কাজ শেখানো হয়। তো আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের আইসিটা কীভাবে পরিষ্কার করা হলো। তো এবারে আইসির ধারে থাকা যেসব গ্লুগুলো আছে সেগুলো আমরা ইগল ব্লেডের মাধ্যমে আমরা সেই ধারে থাকা গ্লুগুলোকে, অর্থাৎ ব্ল্যাক পেস্টগুলোকে আমরা ঠিকমতো পরিষ্কার করে নেব, এবং কাটার মাধ্যমে যদি না হয় আমরা আমাদের যে আয়রন আছে সেই আয়রনের সাহায্যে আমরা এই ব্ল্যাক পেস্টগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দরভাবে সূক্ষ্মভাবে ব্ল্যাক পেস্টগুলো উঠে যাচ্ছে। এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে আমরা যেন খুব জোরে বা চেপে ফ্রাই করছি, কিন্তু এটা আমরা একদম সফট হ্যান্ডেই করছি। ভিডিওতে দেখে এরকম মনেই হতে পারে। তো আমরা যেসব কাজ করব একদম সফট হ্যান্ডে করব, অর্থাৎ ভালোবেসে করব, জোর জবরদস্তি করে কিছু করব না। যেই কাজটা আমাদের আটকে যাবে সেটা আমরা রেখে দেবো, আবার আমরা দরকার হলে পরে করব, কিন্তু জোর জবরদস্তি করে আমরা কিছু করব না। বন্ধুরা, খুব সুন্দরভাবে আমাদের আইসিতে লেগে থাকা ব্ল্যাক পেস্টগুলো রিমুভ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা প্রায় কমপ্লিট। তো এবারে আমরা আইসিটিকে বল মেকিং করে নেব খুব সুন্দরভাবে। তো আপনারা যেসব বন্ধুরা বল মেকিং সম্বন্ধে জানেন না, আমার পিছনে অনেক বল মেকিংয়ের ভিডিও দেওয়া আছে, আইসি কীভাবে বল মেকিং করতে হয় সেই সব ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। দেখে আসলে আপনারা এই বল মেকিং কীভাবে করতে হয় সেগুলো অবশ্যই জানতে পারবেন, এবং
কীভাবে বল মেকিং করলে আমাদের বা কী পদ্ধতিতে আমরা যদি বল মেকিং করি যে আমাদের একটাও বল মিসিং হবে না, সেই সম্বন্ধে আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আমরা আইসিটাকে বল মেকিং করে নিই। করার পর আমরা আইসিটাকে আবার পুনরায় ইনস্টল করে দেখব যে আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে কিনা এবং সেট রানিং হচ্ছে কিনা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের একটি বল মিসিং আছে। এই বলটিকে আমরা পুনরায় আমাদের টেনসিল থেকে তুলে ছোট বল আমরা এখানে বসিয়ে হালকা করে হিট দিলেই আমাদের এই বলটি তৈরি হয়ে যাবে এবং ওর পাশে থাকা একটি বল আমরা দেখতে পাচ্ছি অনেক বড় দেখাচ্ছে। তো আমরা সেটাকে ইগল ব্লেডের মাধ্যমে সূক্ষ্মভাবে কাটিং করে নেব। কাটিং করে অল্প হিট দিলেই আমরা আবার পুনরায় আমাদের সব বলের মতো ওই বলটিতেও সেম আকার এসে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা যে বলটি বসিয়েছি তার পাশে থাকা বলটি একটু বড় টাইপের দেখাচ্ছে। তো ওই বলটিকে আমরা ছোট করে ইগল প্লেটের মাধ্যমে আমরা কাটিং করে নেব। খুব সুন্দরভাবে আমাদের একটু ধারালো ব্লেড রাখতে হবে যাতে অল্প একটুখানি কাটিংয়ের সাহায্যে পুরোটা কেটে যায়, এবং এটি অবশ্যই মাইক্রোস্কোপের সাহায্যে করতে হবে। এর জন্য আমাদের উন্নত মানের মাইক্রোস্কোপও লাগবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমাদের খুব সুন্দরভাবে বলটি তৈরি হয়ে গেছে। যে বড় বলটি ছিল সেটি পুনরায় ছোট হয়ে গেছে। এবারে আইসিটিকে আমরা বোর্ডে সঠিকভাবে ইনস্টল করব। তো এর জন্য আমরা বোর্ডে থাকা যেসব যদি নোংরা থাকে সেটাকে আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আমাদের ইউএমসির পাশে এবং ওই সিপিউর পাশে থাকা আইসিগুলোকে আমরা থার্মাল পেপারের মাধ্যমে আমরা ঢেকে নেব এবং আইসিটিকে আমরা পুনরায় সঠিকভাবে ডিজাইন অনুসারে আমরা বোর্ডের মধ্যে বসিয়ে নেব। তো বসিয়ে নিয়ে আমরা সঠিকভাবে কিন্তু বসিয়ে নেব, কারণ এই আইসিটাকে আমরা বেশি মুভ করতে পারবো না। মুভ করলে কিন্তু একটার সঙ্গে আরেকটি বল লেগে যাবে। তো সেহেতু আইসি বোর্ডে থাকা দেখা যে মার্কগুলো আছে সেই মার্কগুলোর মাধ্যমে আমরা আইসিটিকে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমরা অল্প হিট দেব। যখন দেখব আইসিটা একটু বসে গেছে, এবং তারপরে আমরা চারধারে আমাদের ফ্ল্যাগ পেস্ট দেবো। একটু উন্নত মানের ফ্ল্যাগ পেস্ট ইউজ করব। আমরা দেখে নেব যে আমাদের আইসিটিকে ঠিকমতো হিট দেবো। হিট দিয়ে একটু অল্প হালকা একদম স্লাইডভাবে দেখে নেব যে আমাদের আইসিটি বসছে কিনা। তো পুনরায় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইসিটি বসে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সঠিকভাবে আমাদের আইসিটি বসে গেছে। এরপরে আমরা বোর্ডটিকে ঠান্ডা হতে যাওয়ার জন্য একটু কিছুক্ষণ সময় দেব। আমরা চট করে এটিকে এর উপরে থিনার বা কোনো পেস্ট বা ফু দেওয়া কিছু ইউজ করব না। আমরা বোর্ডটিকে ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব, এবং বোর্ডটি ঠান্ডা হয়ে গেলে আমরা আমাদের পিসিবি স্ট্যান্ড থেকে বোর্ডটিকে খুলে নেব। বোর্ডটিকে খুলে নিয়ে থিনারের মাধ্যমে আমরা পুনরায় আইসিটা ভালো করে পরিষ্কার করে নেব, এবং চারপাশে থাকা যেসব নোংরাগুলো আছে সেগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে আমরা এবারে আমাদের বোর্ডটি আমাদের সেটের মধ্যে ইনস্টল করব। ইনস্টল করে আমরা দেখব যে আমাদের সেটটি অন হয় কিনা।
তো প্রথমে আমরা চার্জিং লাগিয়ে দেখি যে আমাদের সেটটিতে চার্জ আসছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি আমাদের সেটটি অন হয়ে গেছে। আমরা ডেলিভারির মাধ্যমে সমস্ত মোবাইল সার্ভিসিং করে থাকি। তো যেসব বন্ধুরা ডেলিভারিতে সেট পাঠাতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওতে থাকা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বা কন্ট্যাক্ট করে তবেই সেট পাঠাবেন। এবং যেসব বন্ধুরা এসব নোট 9 প্রো, পোকো X2, X2 প্রো এসব সেট কাজ করতে গিয়ে ডেট করে ফেলেছেন তারাও আমাদেরকে সেট পাঠাতে পারেন। তো অবশ্য বলে রাখা ভালো, সমস্ত সেট কিন্তু কাজ করার সেট কিন্তু সমস্ত আমাদের কাছে হয় না, কারণ 30% সেটই আমাদের কাছে হয় এবং 70% কিন্তু রিটার্ন যায়। তো সেই অনুযায়ী আপনারা দেখে পাঠাবেন, কারণ কাজ করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়, যার ফলে পুনরায় সেটটা রিকভারি করানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।